আসসালামু আলাইকুম গাইস, অনেক দিন পর আবার আসলাম বাইরের প্রকৃতির সঙ্গে মিশতে। বাইরের প্রকৃতিটা অনেকটা ভালো, বাইরের প্রকৃতির সঙ্গে মেলামেশা নাই, কি একটা সুন্দর লাগছে। বাইরে প্রকৃতির একটু সঙ্গে মেলামেশার জন্য বাইরে চলে এলাম। দেখি বাইরের আবহাওয়াটা। 5 বছর পর বাইরের সঙ্গে প্রকৃতির সঙ্গে আজকে মেলামেশা, অনেক দিন পর। তো খুব একটা ভালো লাগছে বাইরে যে এক টাইম এখানে অনেকটা টাইম স্পেন্ড করতাম, মাঠে আসতাম সেই সেই সময় আর এখনকার সময়ের মধ্যে অনেক ডিফারেন্ট হয়ে গেছে সব কিছু। তো প্রকৃতির যে একটা নেচার, তো খুব একটা ভালোই নেচারটা দেখে খুব ভালো লাগছে। আর